আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনাদের মোবাইলের কিবোর্ডের গুরুত্বপূর্ণ দুটি সেটিংস। এছাড়াও আপনারা বলতে পারেন কিবোর্ডের গুরুত্বপূর্ণ দুটি সমস্যা। আচ্ছা, সমস্যাগুলো হচ্ছে অনেক সময় আমরা কিবোর্ডে কোনো কিছু লিখতে গেলে লেখা শেষ হওয়ার পর যখন আমরা স্পেস দেই তখন দেখা যায় স্পেস দেওয়ার ফলে আমাদের বর্ণগুলো যেভাবে থাকে তার থেকে একটু পরিবর্তন হয়ে যায়। যেমন আমি যদি লিখি হাই হয়ে যায় হি, বা আমি যদি লিখি হ্যালো তাহলে অনেক সময় দেখা যায় হয়ে যায় টেলো। এরকম কিছু মানে একটি অক্ষর বর্ণ পরিবর্তন হয়ে যায়। নাম্বার টু, অনেক সময় আমরা প্যারাগ্রাফের মতো কোনো কিছু লিখতে যাই বা বেশি কিছু লিখতে গেলে দেখা যায় স্পেস দেওয়ার সাথে সাথে ফুল স্টপ বা বিভিন্ন সাংকেতিক চিহ্ন চলে আসে। তো ভিউয়ার্স, এই সমস্যাগুলোর সমাধান আজকে দেখিয়ে দিব। প্লাস আমি আপনাদের কিবোর্ডের আরও দুটি সুবিধার কথা বলবো যেগুলো থেকে আপনারা অনেক উপকৃত হবেন। চলুন এবার প্রথমেই জেনে নেই সেই সুবিধাগুলো কি কি। প্রথম সুবিধা হচ্ছে আমরা অনেক সময় অনেক বড় কিছু লিখতে যাই বা লম্বা কিছু লিখতে যাই, অনেক বেশি কিছু লিখতে যাই, তখন দেখা যায় আমরা কোনো একটি থার্ড পার্টি অ্যাপ্লিকেশন বা কোনো একটি জায়গাতে সেগুলো লিখে রাখি, কিন্তু আপনারা জানেন না যে আপনার কিবোর্ডে সেই লেখাগুলো সেভ করে রাখা যায়। হ্যাঁ, আপনার কিবোর্ডে একটি প্রিন্ট অপশন আছে যেগুলোর মাধ্যমে বা যে অপশনের মাধ্যমে আপনি আপনার সম্পূর্ণ লেখাগুলো সেভ করে রাখতে পারবেন। এটা দেখিয়ে দিব। এছাড়াও আমি আপনাদের আরেকটি সেটিং দেখিয়ে দিব আপনার কিবোর্ডের, যে সেটিংসে আপনারা অনেক উপকৃত হবেন। তো আসলে পুরো বিষয়গুলো যদি আমি আপনাদের মোবাইলের হোম স্ক্রিনে নিয়ে যাই আরও প্র্যাকটিক্যালি বিষয়গুলো বুঝিয়ে দিতে পারবো এবং আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এজন্য আমি চলে যাব আমাদের মোবাইলের হোম স্ক্রিনে, সেখান থেকে আমি পুরো বিষয়টা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ফিরে যাই মোবাইলের হোম স্ক্রিনে। ওকে ভিউয়ার্স, আমরা চলে আসলাম আমাদের হোম স্ক্রিনে, অর্থাৎ মোবাইলের হোম স্ক্রিনে। তো এখান থেকে আমি আপনাদের সমস্যাগুলো বা এই সেটিংসগুলো প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব, ঠিক আছে। প্রথমে আমি আপনাদের সমস্যাগুলো প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে কী কী সমস্যা হয়ে থাকে, ঠিক আছে। সো এই জন্য আমি যে কোনো একটা অ্যাপ্লিকেশন ওপেন করবো, আমার কিবোর্ডটা ওপেন করার জন্য। ওকে, তো আমরা যে কাজটুকু করবো, আমরা আমাদের মেসেঞ্জারটা ওপেন করে নিই সমস্যাটা আপনাদের বোঝানোর জন্য বা বোঝানোর ক্ষেত্রে, ঠিক আছে। তো এখান থেকে আমি একটা কিবোর্ডটা নিয়ে নিই। ওকে, কিবোর্ডটা নিয়ে নিলাম। তো এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, অনেক সময় দেখা যায় আমরা লিখি HELL হ্যালো, যখনই আমরা হ্যালো লেখার পরে স্পেস দিব এরকম ক্লিক করব, তখনই দেখা যায় যে এখানে যে লেটারগুলো রয়েছে ওর এখানে যে বর্ণগুলো রয়েছে বা শব্দগুলো রয়েছে সেটা পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে। অনেক সময় এখানে এলোর জায়গাতে অন্য কিছু হয়ে যায়, ইর জায়গাতে অন্য কিছু হয়ে যায়, বা টির জায়গা এইচোর জায়গাতে অন্য কিছু হয়ে যায়, ঠিক আছে। এরকম কিছু, এটা হলো একটা প্রবলেম। সো এই প্রবলেমটা আমি সমাধান করব এবং আপনাদের দেখিয়ে দিব এরকম করবে না আর। আচ্ছা, 2 নম্বর যে সমস্যা সেটা হচ্ছে দেখা যায় আমরা অনেক সময় অনেক বড় কোনো কিছু লিখতে যাই, প্যারাগ্রাফের মতো কোনো কিছু লিখতে চাই, বা অনেক সময় দেখা যায় যে 2 থেকে 3-4 লাইনের কিছু লিখতে যাই, তারপর দেখা যায় আমরা স্পেস দিতে হয়, 2টা স্পেস একসাথে দিতে হয়, ঠিক আছে। সেক্ষেত্রে দেখা যায় আমরা যখন এরকম 2টা স্পেস দেই তখনই কিন্তু দেখা যায় এখানে যে স্পেস দেওয়ার সাথে সাথেই কিন্তু দেখা যায় এটা ফুল স্টপ বা বিভিন্ন সাংকেতিক চিহ্নগুলো উঠে যায়। যেখানে আপনারা একটু লক্ষ্য করেন, আমি যখন হাও লিখলাম, লেখার পর আমি 2টি স্পেস দিতে যাচ্ছি তখনই দেখেন একটা উঠে গেল, ঠিক আছে। এই ফুল স্টপ চিহ্নটা উঠে যায়। তো সেক্ষেত্রে আসলে আপনি ডবল স্পেস দিতে পারবেন, ফুল স্টপ চিহ্ন উঠবে না, সেটাও আজকে আমি আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে। তো চলুন বিষয়গুলো দেখিয়ে দেই এবং কিভাবে কি করতে হবে সেটা দেখিয়ে দিই, ঠিক আছে। তো এই জন্য আপনারা যে কাজটুকু করবেন, আপনাদের কিবোর্ড ওপেন করবেন, যে কোনো ইন্টারফেসে গিয়ে আপনার কিবোর্ডটা ওপেন করবেন। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে, এখান থেকে আপনার সেটিংস অপশনটা খুঁজে বের করতে হবে। আমার মোবাইলে অন্যরকম একটা সেটিংস অপশন দেখতে পাচ্ছি, আপনাদের মোবাইলে হয়তো বা এইখানে দেখাতে পারে, ঠিক আছে। যে কোনো ইন্টারফেস থেকে আপনার সেটিংস অপশনটা ওপেন করবেন, আপনার কিবোর্ডের সেটিংস অপশন। আপনারা আবার সেটিংস অপশনটা গিয়ে ওপেন করেন না, আপনারা জাস্ট কিবোর্ডের সেটিংস অপশনটা ওপেন করবেন, ঠিক আছে। তো আমার ক্ষেত্রে একটু ভিন্ন, সেক্ষেত্রে আমি এই যে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, এই যে দেখেন থ্রি ডট আইকন রয়েছে, আমি থ্রি ডট আইকনে ক্লিক করব। ওকে, থ্রি ডট আইকনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, একটু নিচের দিকে স্ক্রল করব। আমার ক্ষেত্রে একটু ভিন্ন, তার কারণ হচ্ছে আমি রিডমি কিবোর্ড ইউজ করতেছি, যেটা সম্প্রীতি নয়, সম্প্রীতি বার হয়েছে ক্লাসিক রিডমি কিবোর্ড, আমার একটা পুরাতন রিডমি কিবোর্ড। তো সেক্ষেত্রে এরকম একটা ইন্টারফেস দেখাচ্ছে। তারপর আমি নিচে দেখতে পাচ্ছেন সেটিংস অপশন রয়েছে, আমি সেটিংস অপশনে ক্লিক করব।
ঠিক আছে, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা যে কাজটুকু করবেন আপনাদের ক্ষেত্রেও একটু ভিন্ন শুরু করতে পারে। তো এখান থেকে আপনারা বের করবেন যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা উপরে দেখতে পাচ্ছেন প্রিফারেন্স আছে, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর পরে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ডাবল স্পেস পিরিয়ড। সো আপনারা যদি এটা অন করে দেন, অর্থাৎ এটা যদি আপনারা এটা এভাবে করে দেন, তাহলে আপনি ডাবল স্পেস দেওয়ার সাথে সাথে কোনো ফুল স্টপ বা সাংকেতিক কোনো চিহ্ন উঠবে না, ঠিক আছে, কিবোর্ডে দেখাবে না। আচ্ছা, 2 নম্বর যে সমস্যা সেটা হচ্ছে বা এই সমস্যার সমাধানের জন্য আপনাকে যে কাজটুকু করতে হবে, আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। সরি, এখানে এই সমস্যা সমাধানের কোনো অপশন নাই, এজন্য আমরা আবার ব্যাক অপশনে ক্লিক করে ব্যাকে চলে আসব। তো এখান থেকে আপনারা যে কাজটুকু করবেন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অপশন আছে টেক্সট কারেকশন, তো এটার উপর ট্যাপ করবেন, ঠিক আছে। তো এটার উপর ট্যাপ করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার ওই সমস্যাটা সমাধানের জন্য আপনাকে এই যে একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন অটো কারেকশন অপশন আছে, সেটা আপনাকে অফ করে দিতে হবে, এটা কিন্তু অন করা আছে। এখন কোন সমস্যা? যে সমস্যাটা হচ্ছে আপনি একটি শব্দ লিখলেন, একটি ওয়ার্ড লিখলেন, যখনই আপনি স্পেস দেন অন্য একটি ওয়ার্ড হয়ে যায়, অর্থাৎ আপনার বর্ণগুলো পরিবর্তন হয়ে যায়। এই সমস্যার সমাধানের জন্য আপনি জাস্ট এটা যদি অন করা থাকে আপনার ক্ষেত্রে, সেটা অবশ্যই অফ করে দিবেন। হ্যাঁ, যদি আপনার এই সমস্যাটা করে থাকে সেক্ষেত্রে অবশ্যই এটা আপনার অন থাকবে, আপনি এটা অফ করে দিবেন। সো আমি এটা অফ করে দিচ্ছি, এখন আমার আর সমস্যা করবে না, ঠিক আছে। সো এখন আমি যদি আমার কোনো কিছু লিখতে যাই সেক্ষেত্রে কোনো সমস্যা করবে না। ফর এক্সাম্পল হিসেবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে যদি আমি ডবল স্পেস দিই, এই যে দেখেন আমি 100টা স্পেস দেওয়ার পর কিন্তু কোনো ফুল স্টপ উঠবে না বা সাংকেতিক কোনো চিহ্ন উঠবে না, যেটা আপনারা কিছুক্ষণ আগে দেখতে পেরেছেন যে যখনই আমি ডবল স্পেস দিতে যাই তখনই কিন্তু একটা সাংকেতিক চিহ্ন বা ফুল স্টপ উঠে যায়, ঠিক আছে। ওকে, যাই হোক, 2 নম্বর সেটা হচ্ছে আমি যদি যে কোনো কিছু লিখতে যাই, যেমন লিখতে চাই হ্যালো, HELLO হ্যালো, যখন আমি স্পেস দিব কোনো সমস্যা নাই, এভরিওয়ান লিখতে পারি, যে কোনো কিছু লিখতে পারি, স্পেস দিলে কোনো প্রবলেম হবে না বা শব্দটা পরিবর্তন হবে না বা বর্ণ পরিবর্তন হবে না, ঠিক আছে। তো বিষয়টা আশা করি বোঝাতে পারছি। এই ছিল মানে সমস্যা সমাধানের যে সেটিংসগুলো। এখন আমি আপনাদের দেখিয়ে দিব কিবোর্ডের গুরুত্বপূর্ণ এবং আপনাদের সুবিধার্থে কিছু সেটিংস। যেটা বলছিলাম যে আপনাদের সুবিধার্থে কিছু সেটিংস দেখিয়ে দিব যেগুলো আপনাদের অনেক উপকার হবে। আচ্ছা, প্রথমে যে সেটিংসটা আপনাদের বলছিলাম সেটা হচ্ছে আপনি অনেক কিছু লিখলেন, প্যারাগ্রাফের মতো কোনো কিছু লিখলেন, ঠিক আছে। লেখার পর আপনারা অনেক সময় দেখা যায় এটা আপনার কিছুক্ষণ পর প্রয়োজন বা কয়েকদিন পর প্রয়োজন, সেক্ষেত্রে আপনারা কি করেন, আপনারা কোনো একটি অ্যাপ বা অ্যাপ্লিকেশনে সেটা রেখে দেন বা যে কোনো জায়গাতে আপনারা রেখে দেন। বিশেষ করে অনেকেই কিপ অ্যাপস নামে একটা অপশন আছে, আমি আপনাদের দেখিয়ে দিই, একটা অ্যাপ আছে, সরি অপশন না, অ্যাপ আছে, কিপ অ্যাপ না কি, আমি একটু আপনাদের বুঝে নিই। এই যে দেখেন এই অ্যাপ্লিকেশন অনেকেই রাখেন, ঠিক আছে, আমিও রাখি প্রায় সময়, আমার অনেক কিছু রয়েছে এই অ্যাপ্লিকেশনে। সো এই যে দেখেন আমি যদি যখন ওপেন করি তাহলে আপনারা দেখতে পাবেন, এই যে দেখেন, ঠিক আছে, অনেক কিছু রয়েছে। সো আপনারা অনেকেই এটা ব্যবহার করেন আমি জানি, আবার অনেকেই করেন এটা সুবিধা জানি না। যদি আপনারা চান যে এটার সুবিধা কীভাবে কী ব্যবহার করতে হয় বা কীভাবে এটা ব্যবহার করে বা এই পুরো ডিটেলস নিয়ে আমার একটা ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে, আপনারা সেটা দেখতে পারেন, আমি ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দিব। ওকে, সো আপনারা কি করেন, অনেকেই এটা ব্যবহার করেন। তো আসলে এটা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, আপনি চাইলে আপনার কিবোর্ডে সেগুলো সেভ করে রাখতে পারবেন। আপনার অনেক বড় প্যারাগ্রাফ হোক বা যাই কিছু হোক না কেন, আপনি কিবোর্ডে সেগুলো সেভ করে রাখতে পারবেন। হ্যাঁ, আমিও রাখছি। সেটা কীভাবে আমি আপনাদের দেখিয়ে দিই। আপনি যখন লিখবেন, আপনি যা কিছু লিখবেন, আপনার ইচ্ছা মতো যা কিছু লিখবেন, সেটাকে প্যারাগ্রাফ হতে পারে বা আপনার দরকারি যে কোনো কিছু হতে পারে। তো লেখার পর আপনি জাস্ট এটা কপি করবেন, এগুলো কপি করবেন, কপি অপশনে ক্লিক করবেন। ওকে, কপি অপশনে ক্লিক করার পর এখানে আপনার কাজ শেষ, আপনি জাস্ট এগুলো মুছে দিতে পারেন। তারপর আপনি যে কাজটু করবেন, এখানে দেখতে পাচ্ছেন টি আইকন, সো টি আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার এই যে দেখতে পাচ্ছেন একটা আইকন রয়েছে ফাইলের মতো, আপনারা জাস্ট এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে দেখেন এখানে আমার যে লেখাগুলো আমি কপি করছি সেগুলো চলে আসছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রিন্টেড নামে একটা অপশন আছে, এই যে দেখেন পিনের মতো একটা অপশন রয়েছে, এই যে দেখেন। তো আপনারা জাস্ট এটার উপর ট্যাপ করবেন। এটার উপর ট্যাপ করার পরই আপনারা লেখা দেখতে পাবেন ক্লিপ প্রিন্টেড নামে একটা অপশন উঠবে। সো আপনারা যদি নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন প্রিন্টেড নামে একটা অপশন আছে। সো ওই অপশনে আপনারা দেখেন আমার লেখাগুলো চলে আসছে, আমি যেগুলো কপি করছিলাম সেই লেখাগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এভাবেই আপনারা যে কোনো লেখা কপি করতে পারবেন। আমি আপনাদের স্ক্রল করে দেখিয়ে দিই, এই যে দেখেন আমার অনেকগুলো লেখা এখানে কপি করা আছে, প্রিন্টেড করা আছে, ঠিক আছে। আমি আমার চ্যানেলের ক্ষেত্রে যে কোনো কাজে বা আরও অনেক কিছু রয়েছে। সো এভাবেই আপনারা প্রিন্টেড করে রাখতে পারবেন যে কোনো লেখা। এখন আমি আপনাদের আরেকটি সেটিংস দেখিয়ে দিই কিবোর্ডের ক্ষেত্রে। হ্যাঁ, কিবোর্ডের ক্ষেত্রে আমি আপনাদের একটু এক্সাম্পল হিসেবে দেখিয়ে দিই, যেটা বলছিলাম যে আরেকটা সুবিধা সেটা হচ্ছে, ওকে, সেই সেটিংসটি হলো ধরেন আপনি কোনো কিছু লিখলেন, এখানে কোনো কিছু লিখলেন,
ঠিক আছে, এরকম কিছু লিখলেন। লেখার পর ধরেন এখান থেকে আপনার এগুলো কপি হচ্ছে না বা কপি হতে প্রবলেম হচ্ছে বা আপনি কপি করতে পারছেন না, এরকম কোনো প্রবলেম হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে আপনি এখানে দেখতে পাচ্ছেন টির মতো আইকন রয়েছে, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরপরই এখানে একটা অপশন দেখতে পাবেন, এই যে দেখেন। আপনারা আবার দেখতে পাচ্ছেন আইয়ের মতো একটা অপশন আছে, এই যে দেখেন, এটার উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরপরই আপনার লেখাগুলো যদি চান কপি করতে, সেক্ষেত্রে আপনি এখানে কপি অপশনে ক্লিক করবেন। আপনি জাস্ট সিলেক্ট অল প্রথমে ক্লিক করবেন, করার পর এটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে কাট করতে পারবেন, কপি করতে পারবেন, পেস্ট করতে পারবেন। এখানে 3টা অপশন রয়েছে, ঠিক আছে। সো অবশ্যই আপনাকে প্রথমে কপি করতে হবে, নয়তো পেস্ট হবে না, ঠিক আছে। আর কাট করলে এখান থেকে সরাসরি চলে যাবে। এক্ষেত্রে আমি আপনাদের আরেকটা সুবিধা বলি, আপনারা অনেক লেখা যদি একসাথে কাট করতে চান বা মুছতে চান কিবোর্ড থেকে বা যে কোনো ইন্টারফেস থেকে, সেক্ষেত্রে আপনার সেগুলো এখান থেকে অল সিলেক্ট করে আর আপনি জাস্ট এখানে কাট অপশনে ক্লিক করলে কিন্তু সবগুলো লেখা 1 সেকেন্ডের ভিতরে কাট হয়ে যাবে, অর্থাৎ ডিলেট হয়ে যাবে, ঠিক আছে। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। আপনারা এখানে আরেক কিছু অপশন দেখতে পাচ্ছেন, যখন আপনারা এদিকে স্ক্রল করবেন তো আপনার এই যে লেখার আইকন যেটা রয়েছে সেটা কিন্তু এদিকে আসবে। যদি এটার উপর ট্যাপ করেন তাহলে এটা এদিকে আসবে, এটার উপর ট্যাপ করলে এটা এদিকে যাবে, এটার উপর ট্যাপ করলে এটা এদিকে আসবে। সো এভাবেই আপনারা যে কোনো লেখা কপি করতে পারবেন, পেস্ট করতে পারবেন এবং সিলেক্ট করতে পারবেন অল। তো বিষয়টা আশা করি বুঝাতে পারছি। ওকে ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওগুলো থেকে বা আজকের এই সেটিংসগুলো থেকে আপনার কাছে কোনটি সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, বা এই সেটিংসগুলো আপনার সবচেয়ে বেশি কোনটি উপকৃত হলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং পরবর্তীতে আপনার কিবোর্ডের কি প্রবলেম হয় সেটাও কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব সমাধান করার। তো বিষয়টা আশা করি বুঝাতে পারছি এবং ভিডিওটাও আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।